আসসালামু আলাইকুম, আমি সার্ভিস টেকনিশিয়ান মোতালিব। আজকে কথা বলবো নিসান G11 ব্লুবার্ড নিয়ে। এই গাড়িটা আমরা কিছু জিনিস সার্ভিস করতেছি এবং আমরা এখন ইঞ্জেক্টরগুলো ইনস্টল করতেছি। আমাদের কাস্টমারের কমপ্লেইন, গাড়িটা মাঝে মধ্যে আরপিএম কম কাজ করে, অ্যাক্সেলারেশন উঠতে চায় না, অ্যাক্সেলারেশনটা একটু পোর কাজ করে এবং মাঝে মধ্যে ইঞ্জিন চেক লাইটটা অন হয়ে যায়। আপনারা জানেন আমাদের এম ক্যাপিটাল অটো সলিউশনে আমরা হাইব্রিড, নন হাইব্রিড সব ধরনের কাজ করে থাকি এবং আমাদের কাছে হাইব্রিডের স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল এবং আমাদের কাছে আপনারা পাবেন রিকন্ডিশন, ব্রেক বুস্টার এবং এবিএস মডিউল, গিয়ার বক্স, রিকন্ডিশন ব্যাটারি। আপনারা জানেন আমি নিজেও পূর্বে নিসান প্যাসিফিক মোটরসের সার্ভিস টেকনিশিয়ান ছিলাম এবং পাশাপাশি অটোমোবাইলসে ট্রেনিংও করেছি। আপনাদের নিসান, টয়োটা, হাইব্রিড, নন হাইব্রিড যে কোনো ধরনের সমস্যা গাড়ি নিয়ে, হুন্দাই গাড়ি নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এম ক্যাপিটাল অটো সলিউশন।